খিচুড়ি মাম্মা রান্ধে না পাপ্পা রান্ধে? তোমার মাম্মা কই গেছে? শাক আনতে? ওই শাক, ওই শাক আনতে গেছে। এই যে শাক আনতে গেছে, সাজিদের মাম্মা শাক আনতে গেছে। চলো আমরাও যাই, আমরাও যাই। বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতরে সাজিদের রান্না বলে খিচুড়ি খাওয়াইব আমাকে। শাক খাওয়া, এই শাক খাবা? তোমার যে পুঁই শাক, আবার লেচু পাতা লেগে তো এই শাক লইছে হয়েছে। আল্লাহ মাথাটা উড়ে তো নষ্ট হয়ে যায়। সাজিতে রান্না পুঁই শাক লইছে, গাছটা রেখে পুরো নেড়া বানা গেছে। পুঁই শাক খাইবে, পুঁই শাক সাজিদের রান্না পুঁই শাক লিয়ে দৌড়াইতেছে। পচা পুঁই শাক খাইবে। রান্না শীতের মধ্যে দেখি, সরি বৃষ্টির ভিতরে খিচুড়ি খাবো। সাথে খাবো না? তুমি খাবো না বাবা? এটা কি? তুমি এখনই খাও, এখনই খাও। কি হয়েছে তো? আর তুমি হু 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 করো না, আমি তোমার গরম পানি দিয়ে দেবো। লাদা তো বাবা, লাদা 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 দিতে পারবা না? লাদা দাও, লাদা দাও, এই লাদা দেয় সাজিদ, লাদা দেয়। এই যে গরম পানি দিয়ে দাও, গরম পানি দিয়ে দিস। দাও মাম্মার কাছে দিয়ে দাও, দাও দাও দাও। মাম্মা লাড়া দিব, মাম্মা লাড়া দিব, মাম্মা লাড়া দিব, মাম্মা লাড়া দিব। এটা লাড়া দিতে দিব, নষ্ট দিব। দাও পাপা লাড়া দি। এই চামচ দিল আরো। যাও চা খাইবা, চা খাইবা? চা বানাও, যাও চা বানাও, নিয়ে আসো, নিয়ে আসো চা বানাও। হ্যাঁ তুমি চা বানাচ্ছ, চা বানাচ্ছ? কি এটা ভিতরে? কি এটা ভিতরে? চা খাইবা? নষ্ট হয়ে গেছে, এটা রাত্রে জাল দিছিল, নতুন করে জাল দিতে ফালা দিতে হইব, ফালা দিতে হইব। চা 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 রং চা ছিল, রাত্রে খাইলাম আমরা। কি করবো তুমি? এটা আবার জাল দিতে হইব। এটা মাম্মার কাছে নিয়ে দাও, মামার কাছে নিয়ে দাও। এটা নাও, এটা নাও, নাও এটা নাও, ধরো। এই
এই তোমার মাম্মা কি করে আসো? আজকে বৃষ্টির ভিতরে কাম করতে হইব না, ছুটি। সাজেদ, আমার পাখি মনে হয় ডিম পারবে। ওটা রাখছে কি পান খাবা? দোলপিদা টিং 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 টিং। কেমনে বাজায় দেখি, এমনি বাজায়। এটা কি তোমার ঘন্টা? এটা ঘন্টা? হ্যাঁ না, আমার মোবাইল রেখে দেব না। বৃষ্টি বৃষ্টি। চা চা, খিচুড়িও খাইবা, চাও খাইবা, সব একসাথে খাইবা। খিচুড়ি হয়ে গেছে, সাদিক খাওয়া শুরু করো। তুমি খাইবা? হ্যাঁ খাইবা? এটা কি খিচুড়ি? এটা খায়, তুমি তো এটা খাও না। হ্যাঁ খাইবা? লবণ লাগবো? সাদিক খাইব, সাদিক একটু লবণ দাও, সাদিক একটু লবণ দাও, সাদিক একটু লবণ দেবো। তুমি হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, লবণ খাও। লবণ হয়েছে? লবণ হয়েছে? খিচুড়ি না দিয়ে লবণ দিচ্ছি তোমারে? পচা। দিয়ে দাও। হ্যাঁ কো পানি লড়ে না কেন? হ্যাঁ কি বৃষ্টি বর্ষে পানি ঝাড়ু দিতেছে? পরিষ্কার করো, পরিষ্কার করো, পরিষ্কার করো, কাজ করে খাইতে হইব। ঝাড়ু দাও, ঝাড়ু দাও। তোমার মা তো ঝাড়ু দেয় না, তুমি ঝাড়ু দাও। তোমার মা তো কাজ করে না। দাও ঝাড়ু দাও। কষ্ট হয়, কষ্ট হয় কি? তুমি তো বাড়াই পালাইলা। হ্যাঁ এখন এগুলো পরিষ্কার করবো কে? এই মুতু দিয়ে দিলা কেন, পচা ছেলে? খাও গলম। খায় খায় এগুলা? গরম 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 গরম। ফুদাও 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 ফুদাও, হ্যাঁ ফুদাও ফুদাও। গরম কিন্তু। খাও খাও।
মজা কেমন আছে বাবা? কেমন আছে? আল্লাহ গরম কিন্তু ফু দিলে তোমার ফুতে ঠান্ডা হইব। ফুদাও ফুদাও সাজিদ ফু দিতে আছে। খাও তুমি খাও, ধরে না ধরে না। ফুদাও ফুদাও ফু। খাও, এই তো খাও খাও। আস্তে না কেউ খায়। নাচো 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 নাচো। কিসে পা কিছু লাগছে দেখি। আস্তে বাবা আস্তে আস্তে আস্তে। আস্তে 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 আস্তে। এই খাইবা খাবা? ইলি বাবা ইলি বাবা, এটা খাওয়ার তো পালাইবা বেশি। তোমার আমি জোতা আনতে বলছি, মুড়ি আনতে বলছি। জোতা কো? জোতা জোতা নিয়ে এসো যাও। হ্যাঁ যাও জুতা নিয়ে এসো, যাও জুতা নিয়ে এসো, যাও জুতা নিয়ে এসো। ওই যে জুতা, যাও